বন্ধুরা, আমরা এখন রয়েছি হেলিপ্যাড টার্মিনাল কাটরাতে। হোটেল থেকে আমরা এখানে আসলাম। এই হচ্ছে মেন গেট। এই অটোতে করেই আমরা হোটেল থেকে এখানে আসলাম। এখন এখানে আমাদের পর্চি বানাতে হবে। অনলাইনে যে টিকিট আমরা কেটেছি সেই টিকিট দেখিয়ে পর্চি বানাবো। আমাদের রেটিনার ছবি তুলবে, তারপরে ওয়েট মাপবে, এসব এখন চলবে। তারপরে ফাইনাল পাস আমাদের দেবে। পর্চি করাতে হবে এটা। হেলিকপ্টারের টিকিট আমরা অনলাইনে কেটেছি। আমাদের এক একজনের পড়েছে আপ অ্যান্ড ডাউন দিয়ে 5,000 টাকা পার হেড। আপনারা এখানে এসে কাউন্টার থেকে টিকিট কাটতে পারেন, তবে অ্যাভেলেবিলিটি পাওয়ার চান্স খুবই কম থাকে। এখান থেকে দু টাইপের হেলিকপ্টার ওড়ে, একটা হচ্ছে গ্লোবাল ভেক্টর আর একটা হলো হিমালয়ান ভেক্টর। আমাদের টিকিটটা হিমালয়ান ভেক্টর। এইরকমভাবে পর্চি বানাতে হবে। এখানে এসে আপনাদেরকে এরকম গলায় কার্ড ঝোলাতে হবে। এটা হচ্ছে হেলিকপ্টারে ওঠার আগে পাস। তার আগে আপনাদের চোখের ছবি নেবে, আপনার পুরো ফিগার বডির ছবি নেবে ওরা। বন্ধুরা, কাটরা হেলিপ্যাড থেকে এসে আমরা এখন নামলাম সানজি চেট টার্মিনালে। এখন এখান থেকে হেঁটে আমাদের যেতে হবে মন্দির পর্যন্ত, প্রায় 3 কিলোমিটার রাস্তা। আপনারা হেঁটেও যেতে পারেন, ঘোড়াও যেতে পারেন, অথবা পালকিতেও যেতে পারেন। তো আমরা ঠিক করলাম যে আমরা হেঁটেই যাব 3 কিলোমিটার। 3 কিলোমিটার যেতে হবে, আবার রিটার্নও আসতে হবে 3 কিলোমিটার। Thank you.